गाइस वेलकम बैक टू माय चैनल द ब्लॉगिंग सागा। आशा करी तुम्हारा सबाई खूब भलो आज। तो चलो तुम्हारे भलोबाशा नहीं आज के ब्लॉग के स्टार्ट करा जा। आज के हलो 25 डिसेम्बर। कल के इको पार्क थे घुरे एलम, जार ब्लग तुम्हारा अलरेडी पे गे। और ब्लगे दीदी बोलो जो मैंने आज के तुम्हारे साथ आज देखा है, और तक जदि ब्लग करी तो देखा। तो फाइनली ब्लग कर तुम्हारे साथ आज के दिन शेयर करब। एखन बजे दुटो, एखन बेरोब आमी दीदी और हमारे दीदी मे बेरोब। मैंने आज के प्लाना ना सरकम किस ठीक छो ना, बेरोब एकटुक जानी कोथाए जाब ना जाब को ठीक छो ना। तई वही आगे दिन ब्लग मैं इको पार्क ब्लगे बोले जो ब्लग करी तुम्हारे साथ देखा। तपर हठात कर ठीक हलो हमें खेते ही जाब। मैं आज के सारा दिन खाव और तुम्हारे साथ शेयर करब जो कौन रेस्टुरेंटे हमें जा। तो एम बेरोब तदम रेडी गेसि। यहाँ हे आज के लुक कल के ब्लैक पड़े, आज के ब्लैक पड़े और ये टपटा मिशो देखे केने। बाट ये टप नय, तुम्हारा अने के जानो अने के आज ये हे नाइट ड्रेस जगह है तर सेटटार ऊपर टुकु। यटार साथ एक स्ट्रेट पैंटो रही है। तो जीन्स पड़ार पर भालम जो एक बार पड़े देखी। पड़े देखल बेस हमार भलोई लगे, खराब लगे ना, नतून रकम लागज स्टाइल। तो से निल तुम्हारा देखो हमें स्क्रे फटो दिए देव हमार नाइट ड्रेसा मैं मिशो देखे जो नाइट ड्रेस आज से स्क्रीनशटो दिए देव दोटो तुम्हारा देखो और हाँ जाना केम लगे नतून धरण ट्राई कर लादा यगल आज ताओ एर ट्राई करते पर जानाते पर कमेंट सेक्शने जो आइडिया केमन जो बजे लागे से कमेंट सेक्शने जानिए। एक्चुअलि मन है जो किचू मैंने क्यारि कराटार मेन बेपार जो तुम एक नर्माल शाड़ी खूब भलोभवे क्यारि करते पर अनेक दामी दामी शाड़ी थे तुम्हार बेटार लुक देवे। मैंने दस जन खूब दामी शाड़ी पड़े तुम्हें एक नर्माल शाड़ी जो तुम्हें सेटार साथ ठीक ठाक जुएलारी कम मेकअप हो सब किस दिए क्यारि करो तो तुम्हारे दस जन थे बेसि भलो लगे तुम्हें सेटा पार्सनलि मना है। तो सेटाई बोलाम जे कन्फिडेंस कोनो किछु पड़ार मध्य कन्फिडेंस रखते हैं जो आमाके भालो लागछे। किन्तु बेरोनोर आगे जो मन है जो आमार निजेरी जो आमाके भालो लागछे ना, आमार ई जायगाटा एरकम होले भालो हतो, ई जायगाटा एरकम आमाके देखते केमन भाबे लोके, ताहले किन्तु तोमार कन्फिडेंस आपने आप डाउन हो जाबे। ताते तोमाके किन्तु माने अड देखते लागबे। हयतो तोमार ओई ड्रेसटा भालो लागते पारतो, बाट जेहेतु तुमि कन्फिडेंस साथे पड़ोनि तो तोमाके सेखाने किन्तु अड लागबे। तो तुमि जेटाई पड़ो ना केन कन्फिडेंसेर साथे पड़ो जे ना आमाके भालो लागछे, আমি নিজে হ্যাপি, আমি নিজে স্যাটিসফাইড। তো দেন ওটা তুমি পড়ো, তোমাকে আমি বলছি তোমাকে দারুণ লাগবে। মানে লোক দেখে বলবে যে না ও একটা আলাদা ধরনের জিনিস ট্রাই করেছে। তো সেই সব জিনিসে আমি এরকমই ট্রাই করি, মানে কিছু কিছু সব সময় না। তোমরা আমার ডেইলি ব্লগ দেখো বাট দেখবে যে আমি নর্মালভাবে থাকি, বাট যে কোনো অকেশনে যখন যাই তখন একটু ডিফারেন্ট সবার থেকে করার চেষ্টা করি, ট্রাই করি। ভালো হলে ভালো, খারাপ হলে একটু খারাপ। তো যাই হোক প্রচুর কথা বলে ফেললাম। আমার যেটা মনে মানে ভাবি অ্যাকচুয়ালি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের ভালো লাগবে কি খারাপ লাগবে। তো এখন তো রেডি হয়ে গেছি, এবার ঝটপট বেরোনো যায়। বাড়ি থেকে বেরিয়েই হাঁটছি, এখন হেঁটে টোটো ধরব, তারপর দিদিদের সাথে দেখা হবে। দিদি আর আমার দিদির মেয়ে তো ওর সাথে দেখা হবে। এখন হাঁটতে থাকি। আমি জাস্ট মেন রোডে উঠলাম আমাদের বাড়ির ওই গলিটা থেকে, এখন অনেকটা হাঁটব, তারপর আবার টোটো। টোটো থেকে নামে এই ঘোলা কদমতলা মেন রোডটার মুখে দাঁড়িয়ে আছি। পায়েল দি এক জায়গাতে আসবে, তারপর আমাকে বললো যে এখান থেকে একটা অটো ধরতে যেখানে দুটো সিট থাকবে, ওরা ওখানটা দিয়ে একবারে উঠে যাবে। আমি আর ওখানে তাহলে এক্সট্রা যাচ্ছি না, তাই জন্য আমি একবারে একটা অটোতে উঠবো যেটা দুটো সিট থাকবে, তাহলে পায়েল দি আর ওই দিদির মেয়ে পুটু ও একবারে উঠে যেতে পারবে, আমরা একবারে মধ্যমগ্রাম যেতে পারবো। মধ্যমগ্রামেরই একটা রেস্টুরেন্টে যাচ্ছি, তোমাদের কাছে বলা হয়নি, একটা রেস্টুরেন্টে যাচ্ছি। তো অটোটায় উঠে তোমাদের ওখানে নেমে বাকি কথা সব বলছি। প্রচুর ফাঁকা অটো যাচ্ছে কিন্তু আমি উঠতে পারছি না, কারণ পায়েলদের এখন মেন রোডে এসেই পৌঁছায়নি। তো আমি এমনি দুটো সিট নিয়ে কিছুটা যাব, তো ওখানে গিয়ে অটোওয়ালা তো ওয়েট করবে না, তাই জন্য ওরা মেন রোডে ওঠার পর আমায় ফোন করবে, তারপর আমি অটো ধরবো। তো এখন একটু ওয়েট করতে হবে এখানে। হ্যালো, না তুই যে বললি মেন রোডে তো চলে এসেছে, এবার আমরা অটোতে উঠবো, মানে আমি একা অটোতে উঠবো। চৌমাথা যাবে ওই মুড়াগাছা হসপিটাল, ওখান থেকে দুজন উঠবে। হ্যাঁ আসুন, আমরা চলে এসেছি আবার আজকে।
অটো থেকে নেমে গেছি মধ্যমগ্রাম চৌমাথাতে। আবার এই চৌমাথা থেকে আবার অটো ধরবো, যে রেস্টুরেন্টটা যাবো ওটার নাম হচ্ছে শোলে কিচেন। তো ওই রেস্টুরেন্টটা যাওয়ার জন্য এখান থেকে অটো ধরবো, কাছেই কিন্তু যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছে তাই অটো করে এখন যাবো। জাস্ট অটোতে উঠলাম আর নামলাম আর পেছনেই দেখতে পাচ্ছ শোলে কিচেন। তো এখানে এখন যাবো আমরা। এই যে ও এসেছে, হাই বল। হাই, আর ওকে তো তোমরা দেখেই যাচ্ছ। আমরা এখন যাবো, তোমরা দেখতে থাকো, রেস্টুরেন্ট সম্পর্কে সব বলে দেবো তোমাদের। এসেছি মধ্যমগ্রামের শোলে কিচেন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভেতরটা অসম্ভব সুন্দর, তোমাদেরকে ব্যাকেবেড়া করে আমি দেখিয়ে দেবো। শোলে যে সিনেমাটা তার মানে ভালো ভালো সিনগুলো, মেন মেন সিনগুলো এখানে সব রয়েছে পরপর পরপর, অনেকটা দূর পর্যন্ত, যতটা আমি দেখতেও পাচ্ছি না এখান থেকে। তো আমি ব্যাকেবেড়া করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরপর পরপর ওইদিকে এরকম সিনগুলোকে দেওয়া রয়েছে, কিন্তু অত দূর যাওয়া যাচ্ছে না কারণ দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে। আমরা এখন যেটা মেনলি এখানে খেতে এসেছি সেটা হচ্ছে থালি, মানে একদম বাঙালি পদ দিয়ে সাজানো থাকবে। তো আমি মেনলি মাটনটা ভালো খাই না বলে চিকেনটা মানে খাবো ভেবেছিলাম, কিন্তু ওরা বলছে চিকেন এখন নেই, তাই জন্য আমরা মাটন থালি অর্ডার দিয়েছি আর একটা ভেজ থালি অর্ডার দিয়েছি। আর ওটা এলে তোমাদেরকে তো দেখিয়ে দেবো, তার আগে যেটা দেখো এই যে কাঁসার গ্লাসে জল দিয়েছে। এতক্ষণ আমি এটাকে কাঁসার থালা বলে যাচ্ছি বলে ওরা কিছু হাসছে। তো ফাইনালি বলতে পারলাম যে কাঁসার গ্লাসে জল দিয়েছে, মানে একটা কি বলবো আভিজাত্য ব্যাপার, কাঁসার থালা কাঁসার গ্লাস। যাই হোক, এখন অর্ডার দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিই আর খাবার এলে সেগুলো দেখিয়ে দেবো। অনেকক্ষণ ধরে ওয়েট করছে, এখন আমাদের খাবার এসে পৌঁছায়নি, এবার বিরক্ত লাগছে, তার মধ্যে খিদেও পেয়ে গেছে। এই যে এটা দেখছি ফাইল দিয়ে, এটা হেলদি আমার পেছনে এটাই দেখে যাচ্ছে, কিছুই হচ্ছে না ওখানে, জাস্ট গানগুলো বাজছে। আর আর যে আমরা থালি খাবো, যে তো থালির যে চারটা দিয়েছিলো ওটা প্রচণ্ড পরিমাণ মানে খাবার দাবার লেগেছিলো, তো সেজন্য ওটা তোমাদের দেখাতে পারলাম না। আর একটা মেনু কার্ড চাইলাম বাট এখনও পর্যন্ত সেটাও এসে পৌঁছায়নি। তো মেনু কার্ড যদি ওরা দেয় তো ভালো কথা, না দিলে আমি অনলাইন থেকে যদি ডাউনলোড করতে পারি সেখান থেকে ফটো দিতে পারবো, ভিডিও তো দিতে পারবো না ফটোও দিতে পারবো। আর আমি আর একবার চেষ্টা করবো যে ওই থালির যে চারটা ওটা আমাকে যেন দেয়, আমি চাইবো আবার, তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। এখনো তোমরা শুনলে যে মটনে অনেক আরো টাইম লাগবে, মানে একটা থালি দিলে আরো টাইম লাগবে, খাবো কখন। বসে রয়েছি, ফার্স্ট কথা হচ্ছে চিকেন থালি নেই, ভেজ থালি নিলাম আর মাটন থালি নিলাম, কিন্তু মাটন থালির কোনো দেখা নেই, ভেজ থালি এরকম সামনে নিয়ে আমরা বসে রয়েছি। ফাইনালি দিয়ে গেছে, এই যে আমার সামনে এখন রয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছে এই থালিতে কী কী দিয়েছে। এটা আলু ভাজা, এটা মনে হয় ফুলকপি, ডাল, মাটন, পায়েস, চাটনি। Thank you.
মানে এটা হচ্ছে থালির লিস্টটা, মানে এখানে মেনু দাম সব লেখা রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখনো তোমাদের যেটা মেন মেনু, যেখানে চাইনিজ আরো অনেক কিছু থাকে, তো ওইগুলোর কোনো কিছু দেয়নি, মানে ওই লিস্টটা এখনো দেয়নি। তো আমি যদি পারি গুগলটাকে ডাউনলোড করে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমরা এই বের হলাম রেস্টুরেন্টটা থেকে, দেখো রেস্টুরেন্টটা রয়েছে, আর উপরেও দেখো এরকম কিন্তু সিটিংয়ের জায়গা রয়েছে, কিন্তু এখন ওপেন নয়, কারণ কেউই নেই আর কেউ যাচ্ছেও না মনে হয়, কোনো অকেশন টকেশন। আজকে তো ক্রিসমাস, তাও ওপেন নেই, যাই না তো আসলে ওপেন আছে কি না। যাই হোক, তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর পায়েল দিকে দিয়ে বলিয়ে দেবো এখানকার অ্যাড্রেস কোনটা, কারণ আমি এখানটা ঠিক চিনি না। রেস্টুরেন্টের সম্পর্কে বলতে গেলে খাওয়া দাওয়া খুবই ভালো, তাই তো? দারুণ খাওয়া দাওয়া, খুব ভালো, তাই তো? হ্যাঁ তাই, টেস্ট অসাধারণ। চাটনিটা তো বাবা, আমি তো ভীষণ ভালো লেগেছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, চাটনিটা এত ভালো। হ্যাঁ, খাওয়ার পরে ও ইয়াম্মি, আর কাঁসার থালায় কাঁসার গ্লাসে অনেক, মানে খুব ভালো লেগেছে এখানে এসে। তো তোমরাও আসতে পারো, আর কীভাবে আসবে সেটা ও তোমাদেরকে বলে দেবে, যাতে তোমরা ঠিকভাবে আসতে পারো। আর তাছাড়াও অ্যাড্রেস আর যদি ফোন নাম্বার থাকে তো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা আসতে পারবে, তোমাদের সুবিধা হবে। তো বলে দেয়, তো যদি তোমরা সোদপুর থেকে আসো, তো সোদপুর থেকে আমাদের মধ্যমগ্রাম চৌমাথার অটো ধরতে হবে, চৌমাথায় নেমে ওখান থেকে বারাসাতের রুটের অটো যায়। তো বারাসাতের রুটের অটোতে 2-3 মিনিট লাগে, হেঁটে আসলে 5 মিনিট লাগবে, একদম সোলে কিচেনের সামনেই নামাবে। আর যদি কেউ এয়ারপোর্ট থেকে আসো, তো এয়ারপোর্ট থেকে ডিরেক্ট বাস আসে, যেগুলো বারাসাত রুটের। তো বারাসাত রুটের বাস ধরলে তুমি একদম বসুনগরের সামনেই সোলে কিচেনটা, বসুনগরের সামনেই তোমাদের নামিয়ে দেবে, ওখানে নামলেই তোমরা দেখতে পাবে সোলে কিচেন। বারাসাতে কোনো বাস নাম্বার চাই? না, ওটা সেটা তুমি L238, তারপর 79B বা D বলে একটা বাস আছে, তারপর অনেক অনেক বাস থাকে অ্যাভেলেবেল এয়ারপোর্ট থেকে বারাসাতের বাস, তো তোমরা সেভাবে চলে আসতে পারবে। আর আবারও বলছি, অ্যাড্রেস সব ডিটেলস ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে আসতে পারবে। তো আজকে এখন কিন্তু ব্লগটা শেষ হচ্ছে না, এখনও অনেকটা চলবে। আজকে আবার আমরা একটা অন্য রেস্টুরেন্টে যাবো, আজকে রেস্টুরেন্ট ঘুরবো, সেই রেস্টুরেন্টটাও তোমরা দেখতে পারবে। তো এখন আরও দেখতে থাকবো, এখন কোথায় যাবো জানি না, কিন্তু রাত্রে আবার একটা অন্য রেস্টুরেন্টে যাবো, তো এখনও ব্লগটা দেখতে থাকবো। আমরা অটো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, অটো অনেক আগে নামিয়েছে তাই না, তাই জন্য এত হাঁটছে যে খাওয়ার হজম হয়ে যাবে, যেহেতু আবার একটা রেস্টুরেন্ট আমরা যাবো। অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটা লাইফস্টাইল ব্লগ না করে ফুড ব্লগ করা উচিত ছিল, এত রেস্টুরেন্টে যাই আর এত খাবার খাই বাবা। যাই হোক, আমরা হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি কত তখনও, এখনো 15 মিনিট আসলে না, চিনলে আরো বেশি দূর লাগে, চিনলে পরে একটু কাছে না। আমি তো কখন থেকে রেডি হয়ে বসে আছি, আর একজনকে দেখো, একটা লিমিট দেখো মুখে, আবার কি ফেস পাউডার, আমি জাস্ট লিপস্টিকটা পরেছি আর কিচ্ছু না রে। এখন এই যে দেখো, এইসব নিয়ে ও আমাকে এখন দিচ্ছে, এই যে ঠিক আছে, তখন দিয়ে মাথা খারাপ করে দিচ্ছে, পায়ে হাইলাইটার দিয়ে ধর, তাহলে তো আমি দিয়েই বসতাম, দিয়েই ক্যামেরা অন করতাম, দিইনি তো, এখন দেব। আমরা আবার বেরিয়ে গেছি আর একটা রেস্টুরেন্টে খেতে যাওয়ার জন্য, এখন কটা বাজে, 7:30 মনে হয়, 7:40, আচ্ছা 7:40 বাজে, এখন বেরোলাম। তো আমি ওদের বাড়িতে এসেছিলাম, আর ওদের বাড়ির সামনেই একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, তো হ্যাঁ ক্যাফে টাইপের, গেলেই তোমরা দেখতে পারবে, মানে আমরা গেলেই তোমরা সেটা দেখতে পারবে, আর তোমাদেরকে তো সবই দেখাবো। নেমে এই রেস্টুরেন্টটার দিকে হাঁটছি, কিছুটা হাঁটতে হবে তারপরে রেস্টুরেন্টটা, আর তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আমরা এসেছি দেখো দার্জিলিং লোকাল এই রেস্টুরেন্টে, এটা যেটা নতুন ওপেন হয়েছে এখানে, আর দাঁড়িয়ে রয়েছে, ওয়েটিংয়ে রয়েছে, ভেতরে বসার জায়গা নেই, তাই বাইরে ওয়েট করছি, দেখি কখন ফাঁকা হয়, তারপর আমাদের চান্স হয়।
দেখাবো বাবু। এত কিছু মেনুতে আছে, বাট বেশিরভাগই সব মানে বলছে যে হবে না হবে না হবে না। আমরা দেখলে আমরা দার্জিলিং লোকাল যে রেস্টুরেন্ট ওটায় ঢুকলাম, ঢুকে বেরিয়ে এলাম, কারণ ওখানে প্রচুর স্টাফ কম। আমাদের আগে তিন চারটে টেবিল বসে আছে, তারা এখনও খাবার পায়নি, প্রচুর ওয়েট করছে। তো আমাদের এখন এক ঘন্টা মতো ওয়েট করতে হবে, তারপর খাবার পাবো। তো এত ধৈর্য আমাদের নেই, তো সেজন্য বেরিয়ে এলাম। আমাদের ঠিক মানে ওদের ব্যবস্থাগুলো সব ভালো লাগলো না, তো এখন আমরা ঠিক করলাম যে মোমো জাংশন যাব। আর মেন কথা যেটা, দার্জিলিং লোকাল নাম দিয়েছে, সেখানে মোমোটাই নেই, মানে কোনো ধরনের মোমো হবে না। আর আমরা মোমো খেতেই মেনলি এখানে এসেছি, আর এরকম প্রচুর মানে ছেলেমেয়েরা বেরিয়ে যাচ্ছে, মোমোটা নেই বলে বা প্রচুর ওয়েট করতে হচ্ছে। তো মানে মোট কথা হচ্ছে আমার ভালো লাগলো না, যদিও খাবার টেস্ট করিনি, খাবারের রিভিউ দিতে পারবো না। বাট যদি বলো তুমি সার্ভিস, তো সার্ভিস ভালো নয়। আমরা যখন গিয়ে বসেছি তখনও একটা টেবিল পরিষ্কার হয়নি, তারপর পরিষ্কার করছে, তো আমাদের ভালো লাগলো না। তো এখন আমরা মোমো জাংশন যাবো। অটো কাকুদের টাকা দিতে দিতে আজকে আমাদের টাকা অলরেডি শেষ, আবার অটোয় উঠলাম, আবার এখন যাচ্ছি। টাকা আছে, কোথায় বসে? এই রেস্টুরেন্টে এসে বসলাম, পুরো ফাঁকা আছে, এবার শান্তি মতো খেতে পারবো। কি মোমো, মোমো জাংশন নাম তো, মোমো মনে হয় পাবো, দেখা যাবে। এটা হচ্ছে মোমো জাংশনের মেনু, তাও ভালো, শান্তি আছে, তাই না বল? দোকানে দোকানে বসে কোনো ভরসাই পাওয়া যায়। চলো মোমো জাংশনে এসেই পেয়ে গেছি খাওয়ার, দার্জিলিং কি লোকাল, দার্জিলিং লোকালে খাবার পাইনি, মোমো জাংশনে চলে আসতে হয়েছে। খাওয়া হয়ে গেছে, আর আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন চিজ মোমো, তারপরে হচ্ছে চিকেন নুডলস, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাইড রাইস, চিলি চিকেন। তো মোমো খাওয়া হয়ে গেছে, এবার চাউমিনটা আসবে, দু মিনিট লাগে যেতে, শুধু আসতে দিন, শেষ। ফ্রাইড রাইসও চলে এসেছে, রেস্টুরেন্ট থেকে আমরা বেরিয়ে গেছি, প্রচুর খেয়েছি, এখন এত মানে শরীরটা অস্বস্তি হচ্ছে কি বলবো। খাওয়ার কোয়ালিটি খুব ভালো ছিল মোমো জাংশন, আর ডিটেলস এটা দেখালাম না, কারণ যেটা দেখানোর ইচ্ছা ছিল দার্জিলিং কি জানো, দার্জিলিং লোকাল, ওটা তো ওই অবস্থা হলো। যাই হোক, এটারও আমি অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা আসতে পারো, খাবার কোয়ান্টিটি সব কিছুই ভালো। আর তো ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হবে ওদের সাথেও তোমাদের, কবে আমি জানি না, আমার সাথে তোমাদের দেখা হবে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে নিউ ইয়ার কাটাও। তো আর আর একটা কথা, ভালো লাগলে আমার চ্যানেলটাকে কী করবে, সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, আর ভিডিওগুলো লাইক করো, আর পারলে কমেন্টও করে দিও। তো একটু সবাই মিলে বাই বলে আমরা ভিডিওটা এন্ড করবো, তো বাই।